সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। তো আপনাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ এখানে কি আছে এবং আপনারা কি দেখতে পাবেন, সব কিছু সম্পর্কে আজকে আমি আপনাদেরকে খণ্ডচিত্র দেখাবো। তো আপনারা উপভোগ করবেন সম্পূর্ণ ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে কি রয়েছে আশ্চর্যজনক বিষয়।